রমজান ভাই, শীত তো পড়ে গেছে, গোসল টোসল করা তো খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াইছে। এই জন্য তো ভাই হ্যাভেলসের গিজার নিয়ে আসছি। ওয়াও, এটা কি হ্যাভেলসের গিজার নাকি? হ্যাভেলসের গিজার নিয়ে আসছি। হ্যাভেলসের গিজার আসলে আসলে কি নাম্বার ওয়ান, ওকে। ঠিক আছে। নাম্বার ওয়ান একটা গিজার নিয়ে কিন্তু আমরা চলে আসছি হ্যাভেলসের। আমাদের কাছে 4টা সাইজ হবে, মানে 4টা ক্যাপাসিটি লিটার হবে, ঠিক আছে। যেমন আপনার একটা আছে আপনার 10 লিটার, একটা আছে 15 লিটার, একটা আছে 25 লিটার, একটা আছে 35 লিটার। বাজারে তো বিভিন্ন ব্র্যান্ডের গিজার পাওয়া যায়, যেগুলোতে অনেকে আমরা দেখি যে একদম কম সময়ে পানি গরম হয় অথবা 4-5 দিন গরম থাকবে এরকম। অবশ্যই আপনি মনে করেন এই গিজারটা যদি আপনি চালু করে চলে যান, মনে করেন আপনি ঢাকার বাইরে চলে গেছেন, গিজারটা কিন্তু সম্পূর্ণ ফুল অটোমেটিকলি, গিজারটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে থাকবে। বল হয়ে পানি গরম হয়ে গেলো, এটা শ্বাস করে বন্ধ হয়ে যাবে। এই সুযোগটা কিন্তু আপনি এটাতে পাবেন, ঠিক আছে। তো এই ধরনের আপনার আর কি গিজার নিয়ে কিন্তু আমরা আজকে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমরা যে গিজারগুলো দেখতে পাচ্ছি একটু মডেল বা সাইজটা একটু ভিন্ন মনে হচ্ছে। এর আগে আমরা যতগুলা গিজার দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা যে গিজারটা আপনাকে দেখাচ্ছি, একটা হবে 10 লিটার, একটা হবে 15 লিটার, একটা হবে 25 লিটার, একটা হবে 35 লিটার। ওকে, টোটাল 4টা সাইজ। 4টা সাইজের গিজার আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। আর এটা হলো অবশ্যই আপনারা জানেন সুনামধন্য কোম্পানি হ্যাভেলস ব্র্যান্ডের। তো আজকে আমরা এগুলোর সম্বন্ধে বলে দিই কিছু কথা, কারণ গিজার যেগুলো আছে সবগুলো কিন্তু আমাদের মেটাল বডি। এটা হবে মেটাল বডি, সবগুলো মেটাল বডি। ওকে। আর টাইটানিয়াম বডি থাকার কারণে আপনার কিন্তু এটাতে কোনো জং মরিচা হ্রাস কিন্তু পড়ার চান্স নাই, এবং অটোমেটিক সার্কিট ব্রেকার থাকার কারণে আপনার এটা কোয়ালিটি নষ্ট হওয়ার কোনো কারণ নেই। তাহলে আমরা একটা একটা করে দেখি। যে আমরা আজকে এই যে গিজারটা দেখাচ্ছি, এটা হলো আপনার হ্যাভেলসের আপনার 10 লিটার গিজারটা দেখেন। এটা হবে 10 লিটার। 10 লিটার গিজারটা কত কোয়ালিটি, কত সুন্দর, কত ফিনিশিংটা দেওয়া আছে দেখেন, খুবই হাই কোয়ালিটি কিন্তু এটা, ঠিক আছে। আর এটা যেটা দিচ্ছি, এটা আমাদের কিন্তু কোম্পানির তরফ থেকে ফুল 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ওয়ারেন্টি হ্যাঁ, থাকবে। কোম্পানির তরফ থেকে যেটা দিচ্ছে আমরা সেটাই দিচ্ছি। অনেকে 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর দিয়ে দেয়, এইগুলো কথা কান দেবেন না। আপনি অ্যাকচুয়ালি আপনার দেখবেন যে কারা আসলে অরিজিনাল কোম্পানির ওয়ারেন্টিটা দিচ্ছে, তাদের কাছে প্রোডাক্টটা ক্রয় করবেন, ঠিক আছে। কারণ দেখা যায় দোকানদার ভরসা নেই, উনি আজকে আছে কালকে নেই, তখন আপনি কী করবেন? তখন কোথায় দৌড়াবেন? কোম্পানির কাছে গেলে তখন বলবে যে আপনাকে চিনি না, কারণ এরকম ওয়ারেন্টি তো আমরা কখন দিই না। কোম্পানি কী দেয়? 2 বছর, অর্থাৎ 2 বছর নিয়ে সন্তুষ্ট থাকেন। কারণ একটা হ্যাভেলসের গিজার 20 বছর কিছু হয় না, যার কারণে মানে ইয়েরা কনফিডেন্সের জন্য বলে দেয় যে আপনার এটা 10 বছর ওয়ারেন্টি আছে। অতএব আপনার কোম্পানি যেটা অথরাইজ যা দেওয়া আছে আপনি তাই নেন, ঠিক আছে। তো এইটার দামটা বলে দিচ্ছি আমরা, যেটা আপনার 10 লিটার, এটার দাম হবে 10,500 টাকা। 10,500 টাকা। ওকে। আর এটা পানি গরম কতক্ষণ থাকবে? এটা আপনার 2 দিন পর্যন্ত পানি গরম থাকে, 2 দিন পর্যন্ত, কোনো সমস্যা নেই। জি, ওকে। এটা হলো 10,500 টাকা। এটার সাথে আপনি ইনস্টলটা ফ্রি পেয়ে যাবেন, এবং আপনার ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন। ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি কেউ ফিটিং এবং ডেলিভারিটা না নেন, তাহলে সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে আমরা ওই প্রাইসটা কমিয়ে দিব। আর তখন প্রাইসটা কম হবে। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার হ্যাভেলসের, এটা কিন্তু আপনার 15 লিটার। 15 লিটার। হ্যাঁ, এটা রেট হবে কিন্তু 11,500 টাকা। এটা হবে 11,500। জি, 11,500 টাকা। কিন্তু আপনার ওই যে কন্ডিশন সেম একই থাকবে, যে আপনারা আমাদের কাছ থেকে যখন এটা আপনার ঢাকার বাইরে নেবেন, আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিব, এবং যদি আপনার ঢাকার ভিতরে নেন, আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিব, এবং ফিটিংটাও ফ্রি করে দিব, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু সেম, এটা হলো 25 লিটার। এটা হবে 25 লিটার। আর এটার মূল্য থাকবে আপনার 13,500 টাকা। এটা কিন্তু কন্ডিশন সেম। ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এবং 35 লিটারটা, এটা মূল্য হচ্ছে 14,500। এটাও ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। ওকে, এটা হবে 35 লিটার। ওকে। এখানে কিন্তু আমরা 4টা দেখতে পাচ্ছি, 4টা সাইজের, দুইটা হলো একটু আলাদা আর দুইটা একটু আলাদা। জি, ওকে। আর 4টা প্রোডাক্টে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, ফুল 2 বছর ওয়ারেন্টি থাকবে। এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে কিনেন। তাছাড়া আপনার মোবাইল ফোনের মাধ্যমে, আপনার এলাকায় যে এলাকায় থাকেন না কোনো, মোবাইল ফোনের মাধ্যমে আপনি এগুলো অর্ডার করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। সামনে যেহেতু শীত, আর শীতে পানি গরম করা কিন্তু একটা কষ্টসাধ্য ব্যাপারই। আপনি যদি আপনার বাসায় এই গিজারগুলো রাখেন, নিশ্চিন্তে গোসল করতে পারবেন, এবং এটা কিন্তু 2 দিন পর্যন্ত পানি গরম থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অল বাজিয়ে দেবেন।